একটু রেস্ট করার জন্য এখানে বসলাম, একটু পরে আবার চলে যাব। পাহাড়ে জার্নি করলে ক্ষুধাটা একটু বেশি লাগে আমার মনে হয়। কি আমার নিজের অভিজ্ঞতা আজকে যেটা হলো, যে উপরে ক্যাম্পে একবার খাইলাম, তো তারপরে আবার কিছু খাবার ছিল, সে খাবারটা এখানে এসে শেষ করলাম। অনেকটা ক্ষুধা লাগছে, তারপরে এখন এখন বাসায় গেলে একটা ঘুম যে আসবে চোখে না, মানে বলার মতো না, কি একটা ঘুম আসবে। তো শেষ, এখন উঠে পড়তে হবে। কিছুক্ষণ আম্মার সাথে কথা বললাম, জিনিসপত্র এখানে পালানো যাবে না, এগুলো সাথে করে নিয়ে যেতে হবে, এবং যেখানে ময়লা ফালানোর জায়গা সেখানেই ফেলতে হবে। এখানে একটা মজার ব্যাপার হলো এবং একটা ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রচুর পরিমাণে মশা। আপনি যদি এখানে আসতে চান তাহলে আপনাকে মশার যে স্প্রে করে আসতে হবে, তাহলে হাতের মধ্যে মশা কামড়াবে না, গালে মুখে কোথাও মশা কামড়াবে না।